অনেক কিছু ফ্যাক্টরস দেখতে হয় একটা পেশেন্টের। ইজ হি আ স্মোকার, ইজ হি অর শি আ স্মোকার, বিকজ স্মোকার্স ইউজুয়ালি হ্যাভ কাফ আফটার আ সার্টেন পিরিয়ড অফ টাইম, মানে লং টার্ম স্মোকার যারা, তারা কি এনভায়রনমেন্টে কাজ করছে। আর ইন্ডিয়ার মতো দেশে যেখানে মানে আমরা একটা খুবই টিউবারকুলোসিস মানে যক্ষ্মা কবলিত দেশ, টিউবারকুলোসিস ইজ আ ভেরি বিগ প্রবলেম ইন ইন্ডিয়া। তো যখনই একটা ক্রনিক কাফের জায়গা আসছে, আমাদের সবসময় একটা জিনিস চেক করে নেওয়া উচিত যে দ্য পেশেন্ট ইজ এফেক্টেড বাই টিউবারকুলোসিস অর নট। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। ক্রনিক কাফ ইজ নট অলওয়েজ জাস্ট কাফ, স্পেসিফিক্যালি ইন আ কান্ট্রি লাইক ইন্ডিয়া যেখানে টিউবারকুলোসিস একটা বড় মেনাস, আমাদের আগে চেক করে নিতে হবে যে টিউবারকুলোসিস আছে কি।